আমারে কালি গঙ্গার পার ভাইরা, যাইবার কইও না সখী, আমি যাইবার পারুম না কোথাও। তোমারে আমি আর কতবার আর কতভাবে বুঝামো, যেইহানে গাঙ্গের পান নাই, মাঝির গাওয়া গান নাই, যাইলা গো মাছ ধরার দৃশ্য নাই, ওইহানে আমি থাকবার পারুম না সখী। এই কালীগঙ্গার পার আমার পরাণে শান্তি দিছে, যেইডা তামাম দুনিয়া ঘুইরাও কেউ পাইব না। খলনা মাছের পিছে পোলাপাইনের ছোটা ছুটি, আর এক পাও তুইলা কেলান্ত পাতি হাসে সুখের ঘুম, আর গরুর পাল নিয়া গাঙ্গের পানিতে রাখালের ডুব দেওয়া, এইগুলা থুইয়া অহন আমারি কই যাইবার কও সখী। আমি তো কোথাও যাইবার পারুম না। যেইহানে গাঙ্গের পান নাই, ওইহানে আমার শান্তি নাই, এই গাঙ্গের পারে খাড়াইয়া আমি মানুষের জন্ম দেখছি, মরণ দেখছি, গাঙ্গের পানিতে চক্ষের জল ধুইতে দেখছি। মোরলের বৌডা রোজ কানতে কানতে শরীরের মায়ের দাগ আর চক্ষের জল এই কালীগঙ্গার পানিতেই ধুইবার আহে। আর সুশীলের মায় রোজ দুগ্গা দুগ্গা কইয়া এই গাঙ্গের পানিতেই ডুব দেয়। অহন আমারে কও সুখী, জগতের কোন জায়গায় গেলে আমি পামো এমন দৃশ্য? এই গাঙ্গের পানির মতন আমাগো ব্যবাক্তের জীবনটাও উঠে আর নামে। আষাঢ় মাস আইলে গাঙ্গের পানি যখন ফুইলা উঠে, আমাগো মাঝির পরাণটাও তখন ফুইলা উঠে। যখন ঝাঁকে ঝাঁকে মাছেরা আমাগো জালে ধরা দেয়, বিশ্বাস করো সখী, তখন আমি মাছ দেখি না, দেহি খালি আমাগো সংসারের সুখ দাঁত বাইর করে হাসতেছে। এই সুখ থুইয়া অহন আমারে কই যাইবার কও সখী। আমি তো কালীগঙ্গার পার সাইরা আর এই গাঙ্গের টলটলা পানি সাইরা কোথাও যাবো না, আমি কোথাও যাইবার পারুম না সখী, কোথাও না।